আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার আজকের এই প্রোগ্রামটি দেখতেছেন, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের সাফল্য কথার নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের রংপুর জেলার পীরগাছা উপজেলার সাতদরগা গোবরাপাড়ায়। দর্শক, আজকে একটি বিশাল বড় ছাগল খামারে এসেছি। এখানে প্রায় 100-এর উপরে ছাগল রয়েছে এবং সেগুলো হচ্ছে উন্নত জাতের সব ছাগল। কয়েকটি জাত এখানে আমরা দেখেছি, বিশেষ করে বিটল, হরিয়ানা, তোতাপুরি, আরো কয়েকটি জাত এখানে রয়েছে। এই ছাগল খামার করেছেন এই গোবরাপাড়ার একজন অভিজ্ঞ খামারি বা অভিজ্ঞ নার্সারির মালিক। তিনি হচ্ছেন হেমন্ত বাবু। তিনি প্রায় 35 বছর যাবৎ নার্সারি ব্যবসার সাথে জড়িত। তার এখানে বিভিন্ন ফল ফসলের চারা কলম তিনি তৈরি করেন এবং সারা দেশের বিভিন্ন জায়গায় তিনি এগুলো সরবরাহ করেন। পাশাপাশি অত্যন্ত শখ এবং ভালোবাসা নিয়ে গবাদি পশু পালনে এসেছেন। তার বাসায় গরুও পালন হচ্ছে, কবুতর পালন হচ্ছে, সেই সাথে তিনি উন্নত ক্রস জাতের ছাগল পালন শুরু করেছেন। দর্শক, আর একটি বিষয় আপনাদের বলি, ছাগল পালনের ক্ষেত্রে একটি আধুনিক বাসস্থান খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো হেমন্ত বাবু সুন্দর একটি বাসস্থান করে তার ছাগলগুলোকে রাখতেছেন এবং খাওয়ার যে ব্যবস্থাপনাটি সেটিও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এবং আধুনিকতার সাথে করেছেন। তিনি আমাকে যেটি বলেছেন, তার 5 বছর হচ্ছে ছাগল পালনের। তো এই 5 বছর প্রায় 2 শতাধিক ছাগল তিনি বিক্রি করে ফেলছেন, যার বাজার মূল্য প্রায় 5 কোটি টাকার মতো। এবং এখনও যে ছাগলগুলো রয়েছে 5-6 লক্ষ টাকা ছাগল বিক্রি হবে। অনেকে আপনারা উন্নত জাতের ছাগলগুলো বাজারে ক্রয় করার জন্য চেষ্টা করে থাকেন বা কেনার জন্য আগ্রহ প্রকাশ করেন। তো সেই সাথে তিনি এখানে ছাগল বিক্রি করবে কিনা এই বিষয়গুলো আপনাদের জানার চেষ্টা করবো। আশা করছি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে একজন অভিজ্ঞ খামারি ছাগল পালন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দাদা আদাব। আদাব দাদা, ভালো আছেন? খুবই ভালো আছি, কেমন আছেন আপনি? আছি, ভালো আছি। আপনার বাসায় এসে তো আজকে মুগ্ধ হয়ে গেলাম, অনেক ছাগল মোটামুটি ভালোই প্রোডাকশন হয়েছে আর কি। এখন কতগুলো হয়েছে দাদা? এখন 100 প্রায় 20টার মতো হবে, বাচ্চা প্রায় 60টার মতো হবে। এই 60টা বাচ্চা কবে হলো? 1.5 মাস, কতগুলান 1 মাস এরকম আর কি। এই কি জেদ করতেছে নাকি? দর্শক, ছাগল আসলে খুবই জেদি টাইপের হয়ে থাকে, ওকে যেটা নিষেধ করবে সেটাই করবে। দাদার কাছ থেকে আমরা জানবো। দাদা, এর আগেও আমরা আপনার বিভিন্ন পর্ব ছেড়েছি, আপনার মূল ব্যবসাটাও আমরা জেনেছি। তারপরেও আজকের নতুন যারা দর্শক হয়তো আমাদের এই প্রতিবেদনটি দেখবে, তাদের সাথে একটু বলবেন আসলে আপনার ব্যবসার জগৎটা কিভাবে শুরু হয়েছিল? ছোটবেলা থেকে নার্সারির ব্যবসা, শখের বশত কবিতর লাগালাম, তারপরে লাগালাম ছাগল বেশি দিন হলো না, 5 বছর হলো। প্রথমে অবশ্যই একটা দিয়ে শুরু করছিলাম, তারপরে কিনলাম 15টা, তারপরে কিনলাম 15টা, 31টা দিয়ে মোটামুটি প্রায় আমি 5 বছরে না হলে 200 ছাগল বিক্রি করছি। প্রত্যেকবারেই দেখা যায় আমার 60-70টা 80টা পর্যন্ত আমি বিক্রি করি প্রতি বছর। হ্যাঁ, নাহলে তো জায়গা দিতে পারবো না। যে প্রোডাকশন মানে যে এই 6 মাস পরে পরে মানে যে 3-4টা পর্যন্ত বাচ্চা দেয় আর কি। প্রথম অবস্থায় দেখা যায় 1-2টা, আর যেগুলো বয়স্ক একটু ওগুলা দেখা যায় 3 থেকে 4টা বাচ্চা হয়। আপনি বলছেন যে পর্যন্ত প্রায় 2 শতাধিক ছাগল বিক্রি হয়েছে। যদি আমরা বাজার মূল্য এভারেজ হিসেব করি, কত লক্ষ টাকা বিক্রি হবে? 40 লাখ পার হয়েছে আর কি। নার্সারি ব্যবসাটা কত বছর হয়েছে? নার্সারি আমার প্রায় 37 বছর হয় আর কি। এখানে কত বিঘা জায়গা জুড়ে নার্সারি? এখানে আমার প্রায় ৭৪ দন হবে আর কি। লেবার প্রায় 30-35টা রেগুলার আছে আর কি। এই যে 70 দনের মতো, এটা কি আপনার নিজস্ব জায়গা? না, আমার আছে প্রায় 30 দন হয়তো নিজের হবে, আর বাকিটা লিজ নেওয়া আছে। এগুলো কত বছরের জন্য নিছেন? এগুলো দেখা যায় 2 বছর, 3 বছর, 1 বছর এইভাবে নিচ্ছি আর কি। এখানে কত প্রজাতির গাছগাছালি আছে? এখানে প্রায় আমার না হলেও 150-200 জাত আছে আর কি। তো এই বছরে মা ছাগল এখন বর্তমান কতগুলো আছে? 45টার মতো হবে। তো এখন মোট বাচ্চা কতগুলো আছে? বাচ্চা আছে প্রায় 60টার মতো। আমরা একটু দর্শকদের যদি বাচ্চাগুলো দেখাই, ভালো মানের বাচ্চা কোনগুলো? ভালো মানের বলতে যে এটাও তোতাপুরি আর কি। এটা বয়স কত মাস হয়েছে? এটা 1.5 মাস হবে। 1.5 মাসে তো অনেক বড় হয়েছে। হ্যাঁ, এটার এখন বাজার মূল্য কত? এটা দেখা যায় যে না হলেও 16-17 হাজার হবে আর কি। এটা মুন্ডি বলে আর কি, এটা শিং নাই আর কি। বিক্রি করলে 20,000 টাকা হবে। এটা তোতাপুরি হাইলন বাচ্চা, এটা না হলেও 20,000 টাকা বিক্রি করা যাবে। এটা কত মাস হয়েছে? এটা 2 মাস পার হয়েছে আর কি। এটাও তোতাপুরি, এটা দেখা যায় 25,000। আচ্ছা, এটা তোতাপুরি কি পাটা? হ্যাঁ, তোতাপুরি পাটা। এখানে কয়টা জাত আছে দাদা? আমার কাছে 4টা জাত আছে। এই যে প্যারেন্টসটা দেখতে পাচ্ছি, এটা হরিয়ানা। কয়বার বাচ্চা দিয়েছে? 4বার আমি বাচ্চা নিয়েছি। কিছু মা ছাগলও বিক্রি করবো বা বাচ্চাও বিক্রি করবো। মা ছাগলও বিক্রি করে দিবেন? হ্যাঁ, মা তো বিশাল বড় ছাগল। হ্যাঁ, এটা 3টা করে বাচ্চা হয়, বাচ্চাও খুব ভালো মানের। এটাও কি হরিয়ানা? না, এটা যমুনাপুরি। এর তো দাড়িও আছে দেখি। হ্যাঁ, অনেক ছাগল এখন দাড়ি ভাই, এটাও বিক্রি করবো। এটা অবশ্য কম রেটেই বিক্রি করবো। এটা একটু বয়স হয়েছে, মানে যুগান আর কি। এটা তোতাপুরি? এটা তোতাপুরি। এর বাচ্চা কি এটা? হ্যাঁ, এর বাচ্চা এটা। বাহ, এই বাচ্চাটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ,
মা মেয়ে একই সাথে দুইটা। হ্যাঁ, এটা হয়তো বিক্রি করবো কম রেটেই, দেখা যায় 30-35-এর মধ্যেই বিক্রি করে দেবো। এই যে এটা বিটলের বাচ্চা আছে, বাহ, প্রথম বাতে আর কি বাচ্চা মোটামুটি। বাচ্চা দিয়েছে না? হ্যাঁ, এই বিটলের বাচ্চার কেমন দাম হবে? এটা দেখা যায় যে 15,000। আর এটাও বিক্রি করবো, এটা একটু বয়স হয়েছে, এটা 4টা করে বাচ্চা হয়, এটা গাব অবশ্য। এটা কোন জাতের? এটা যমুনাপুরি, এটা হয়তো বিক্রি করবো আমি 20,000 হলে এটা টার্গেট যে ছাড়ি দেবো। পাটাগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে এগুলো পাটা কারো যদি দেখা যায় খামার করার জন্য, এই যেটা হরিয়ানা, এটা হয়তো 20,000 টাকা হলে ছাড়ি দেওয়া যাবে। এই যে এগুলান করি, এটা হরিয়ানা পাটা। হ্যাঁ, হরিয়ানার পাটা, যারা খামার করতেছে তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কত মাস হয়েছে? 10 মাস পার হয়েছে। ওজন মোটামুটি কেমন হবে দাদা? ওজন নাইলো 25-30 কেজি হবে। এটা কি? এটা তোতাপুরি, এটাও বিক্রি করবো, দেখা যায় 20-25-এর মধ্যেই ছাড়ি দেওয়া যাবে। এই পাঠা এটা কি আপনার নিজস্ব এখানে প্রজনন করার জন্য? এটাও হয়তো ছাড়ি দেবো। এটা পাটা কিনে আর কি বললো, এটা 3 বছর। হ্যাঁ, এটাও ছাড়ি দেবো হয়তো। এটা তোতাপুরিতে না? তোতাপুরি, এটা বিশাল। হ্যাঁ। এটার দাম কেমন চাচ্ছেন দাদা? এটা দেখা যায় দাম তো চাচ্ছি লাখের মতো, এখন হয়তো কম বেশি হবে। হ্যাঁ, কম বেশি দাঁড়াবে। এটা কয় দাঁত? এটা 6 দাঁত। 6 দাঁত। হ্যাঁ, বাহ, বেশ উঁচু লম্বা আর কি। ওজন কেমন হবে? ওজন কত হবে, প্রায় 100। পাশে ওটা কি পাঠা না? এটা খাসি, হরিয়ানার ক্রোজ আর কি, মাংসের জন্যই তো হ্যাঁ, এটা বিক্রি করতে মাংসের হবে। জন্য আর কি। তো দাদা এই যে ছাগল এত করেন আপনার এখানে তো বিক্রি হয় কিভাবে? হ্যাঁ, এগুলো বিক্রি হয় কিভাবে? বিশেষ করে আমার এই যে ইউটিউবে ছাড়াতে দেখা যায় যে ওরা হয়তো বিভিন্ন ওখান থেকে দেখে, দেখার পরে হয়তো আসি দাম দর করে নিয়ে যায়, বা এই এলাকাতে হয়তো কেউ দেখিয়ে হয়তো নিয়ে যায়, তারা বলি আসিয়া হয়তো দেখা যায় চয়েস হলো নিয়ে গেল। দর্শক বন্ধুরা, আসলে কমিউনিকেশনের ক্ষেত্রে এখন মিডিয়ার যে প্রভাব এটা আমরা মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি। মিডিয়ার বদলতে অনেক খামারি ভাইরা উপকৃত হচ্ছে, তাদের যে একটা যোগাযোগের বিষয় সেটা কিন্তু খুব সহজ হয়েছে। ইতিপূর্বে এ ধরনের বিষয়গুলো আমরা কম দেখতে পেয়েছি। এখন দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তের খামারির সাথে একজন আরেকজনের সাথে একটা যোগাযোগ করার একটা সুযোগ এই মিডিয়ার মাধ্যমে হচ্ছে। তো আমরা এর আগেও তার দুইটি প্রতিবেদন দেখিয়েছিলাম ছাগল পালনের। আজকে তার খামারটি দেখতে এসেছিলাম, খুবই ভালো লাগলো। এখানে তার যে বাসস্থান সেটি কিন্তু অত্যন্ত আধুনিক এবং স্বাস্থ্যসম্মত তিনি করেছেন, তো সেটি একটু দেখাবো। তো দাদা হচ্ছে এটা গরু না? হ্যাঁ, গরু এখন 10টা আছে, তার মধ্যে 2টা বিক্রি করব। এটা 3 মাস গাব আর কি, দুধ প্রায় 20 পার হয় আর কি। 5-7টা মাছ বিক্রি করছি, ওটা বিক্রি করবো না, বিক্রি করবো এই 2টা, ওইটা আর ওই যেটা হয়তো। এগুলো কি এখানকার? হ্যাঁ, এটা আমার এই খামারের। এটা এই যে প্রথম বাত এটা দিছে, এটাও প্রায় 13 লিটার দুধ হয়েছিল এটা। হ্যাঁ, বিক্রি হয় কি এটা? হ্যাঁ, এটাও বিক্রি টার্গেট আছে আর কি, যে 13 লিটার। হ্যাঁ 13 লিটার। কোন জাতের এগুলো? এটা তো এই যে ফিজিয়ান আছে। তো দাদা আমরা ভেতরটা দেখবো। আচ্ছা দাদা এটা তাহলে সেটার ভেতর? হ্যাঁ, এটা সেটার ভিতর। তো এখানে তো বেশ সুন্দর একটা বাসস্থান আপনি তৈরি করছেন, অনেকটা আধুনিকতা রয়েছে সেটার মধ্যে। এটা কত ফিট উচ্চতা করা আছে? এটা 4 ফিট দেওয়া আছে, তক্তা দেওয়া আছে ইউক্যালিপটাসের। দেখা যায় ময়লাটা নিচে পড়লে গ্যাসটা থাকবে না, মানে ছাগলের রোগ বালাই হবে না আর কি। ময়লাটা 1 সপ্তাহ পর পর নিচ থেকে সরে নেই আর কি। ট্রাম কেটে এইভাবে ফ্রেম করে দেওয়ার কারণটা কি? ড্রামটা সবচেয়ে সুবিধা হয় কি, খাওয়ার দিলে মানে দেখা যায় সব পরিষ্কার করে খায়। আর দ্বিতীয়ত ড্রামটা লাস্টিং বেশি করে। টেরে দিয়েছিলাম, টেরে দেখা যায় যে 1 বছর 1.5 বছর গেলে এই নষ্ট হয়ে যায় টেরেটা। এই যে এখন মরিচা ধরে আর কি। এটা মোট কত স্কয়ার ফিটের করেছে? এটা আমার প্রায় 25 হাত আছে, এপাশে প্রায় 20 হাতের মতো। কতগুলো ছাগল রাখা যাবে এখানে? আমার এখানে প্রায় 130-40টা ছাগল আটা যাবে আর কি। মোট কেমন খরচ হয়েছে এটা করতে? টিন শুদ্ধায় দেখা যায় যে প্রায় 60-70 হাজার টাকা খরচ হয়েছে। আচ্ছা, ওই পাশে ফ্রেম করে আপনি বাইরে খাবারটা দিয়েছেন এবং এই পাশ থেকে তারা খাচ্ছে, এর কারণটা কি? বৃষ্টির সময় ভিতরে খাইলে আর কি সুবিধা আছে, আর বাইরে থেকে তো খাইলে দেখা যায় বৃষ্টির সময় সমস্যা, যার কারণে এই বৃষ্টির সময় ওইটা সুবিধা হয় বেশি। আচ্ছা, খাদ্যগুলো কি খাওয়াচ্ছেন দাদা? খড় আর ভুসি দেই, মানে পাতা ঘাস টাস এটাই বেশি। খড় হয়তো দেখা যায় যে আমার সকালে হয়তো 100 ছাগলের হয়তো 8-10 কেজি খড়, ভুসি হয়তো 6-7 কেজি, আর হয়তো ফিট বাইফোর ফিটটা খাওয়াই আমি একটু, ওটা হয়তো 4-5 কেজি। এই আমার সকালবেলার ওদের খাদ্য, ওই সিস্টেমেই বিকালবেলা। আচ্ছা, সেই হিসেবে একটা ছাগল দৈনিক কত টাকা খাবার খায়? দৈনিক হয়তো আমার 8-10 টাকার মধ্যেই হয়ে যায় আর কি। আচ্ছা, যারা খামার করে আসতেছে তারা কিন্তু অনেকে বলে যে 8-10 টাকা আদৌ সম্ভব না, তো আপনার এখানে সম্ভব হচ্ছে কিভাবে? আমি তো ওই যে ঘাস পাতা এগুলাই খাওয়াই নার্সারির, এবং সেটা আপনার নিজস্ব? হ্যাঁ, নিজস্ব। হ্যাঁ, যার কারণে খরচটা হ্যাঁ, খরচটা কম। ছাগল পালনে এসে আসলে ছাগলের কি কি রোগ বালাই আপনি দেখতে? কি মানুষ যেরকম যত্নের মধ্যে থাকলে রোগ বালাই কম, ওই ছাগলের ওই অবস্থা দেখা যায়। ঠান্ডা লাগলে বা একটু সর্দি টর্দি লাগে, এই ঠান্ডা যাতে যেন না লাগে এই শীতকালে, এই তাছাড়া রোগ বালাই বলতে নাই বলতেই বলা চলে আর কি। ভ্যাকসিনেশন গুলো কি থাকে? পিপিআর এর ভ্যাকসিন দেই 5 মাস পর পর, আর কিডনির ডোজ 6 মাস পর পর দেই। নার্সারি
নার্সারি থেকে ছাগল খামার, গরুর খামার সবগুলো কি আপনার তদারকি? হ্যাঁ হ্যাঁ, আমার কতটুকু সময় দিতে পারেন? ছাগলের সকালে দেই আর সন্ধ্যায় একটু দেই, দেখি কোনো ছাগল কোনো সমস্যা হলো নাকি, এতটুকুই। আর লোক আছে, লোক ওরা দেখে। আপনার এখানে তো গরু আছে, কবুতর করেছেন, ছাগল, নার্সারি, আসলে আপনার কাছে এগুলো থেকে লাভজনক কোনটা বেশি মনে হয়? লাভজনক নার্সারি তো আছে, নার্সারিতে এখন একটু কম, কিন্তু ছাগলে বর্তমানে আছে, গরুর চেয়ে লাভজনক আছে। কেননা গরুর তো খাদ্য লাগে বেশি, দুধের দাম কম। আর ছাগলের খাদ্যটা হয় কি, পাতা ঘাস টাস এগুলাই দিয়ে দেখা যায় পেট ভরা যায়, তাতে দেখা যায় ছাগলের লাভ বেশি আর কি। আমার যতটুকু আইডিয়া হয়ে গেছে 5 বছরে, তাতে আমি মনে করি যে গরু না পালিয়ে মানে ছাগল পাললে তাতে লাভজনক বেশি আসবে। তো দাদা, ভবিষ্যতে কি ছাগলটা আরো বাড়ানো হবে না? ভবিষ্যতে কিছু বাড়ার টার্গেট আছে, আরো নতুন নতুন জাত কিছু কালেকশন করব। দাদা, আমরা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি ছাগল বাড়াবেন এই আশাবাদ ব্যক্ত করতেছি, সেই সাথে আমার দেশের খামারি ভাইয়েরা আপনার কাছ থেকে সেবা নিতে পারবে এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আদাব আপনাকে। আর দর্শক, আমরা এতক্ষণ থেকে কথা বলেছি হিমন্ত বাবু দাদার সঙ্গে। তিনি একজন পরিশ্রমী উদ্যোক্তা, তার জীবনে অনেকটা সময় পার করেছেন এই ধরনের ব্যবসা সেক্টরে। দীর্ঘদিন নার্সারি ব্যবসা করেছেন, গবাদি পশু পালন, কবুতর পালন, পরবর্তীতে ছাগল পালন, প্রত্যেকটা সেক্টরে তিনি ভালো করেছেন। আমরা এর আগেও তার এই সফলতার চিত্রগুলো দেখেছি। তবে এখানে মূল যে থিওরি রয়েছে সেটা হচ্ছে আপনাকে নিজে তদারকি করতে হবে এবং সঠিকভাবে পরিশ্রম করতে হবে এবং সৎভাবে কাজ করে যেতে হবে। তার মনোবল বা ইচ্ছা শক্তি তাকে আজকে সামনের দিকে নিয়ে আসছে এবং তিনি যে ছাগল পালন করেছেন সেটিও তার কাছে লাভজনক হয়েছে। তিনি বলেছেন যে ইতিপূর্বে তিনি প্রায় 40 লক্ষ টাকার উপরে ছাগল বিক্রি করেছেন। তার মানে এটি অনেকটা, যেটা আমাদের দেশে অনেক খামারি ভাইরা করতে পারে না। তো এখানে আমরা বিশেষ যে দিকগুলো খেয়াল করেছি, বর্তমান সময়ে তিনি ছাগলগুলোকে বাইরে রাখতেছেন, তার এখানকার ঘাস এবং লতাপাতা খাওয়াচ্ছেন, কিছু দানাদার খাওয়াচ্ছেন, পাশাপাশি সুন্দর একটি স্বাস্থ্যসম্মত বাসস্থান তিনি করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ড্রামে করে খাবার দিচ্ছেন এবং মাছা করেছেন। এটা করার কারণ হচ্ছে ছাগলের সব থেকে বড় যে রোগ পিপিআর, সেটি কিন্তু ছাগলের প্রস্রাবের যে গন্ধ বা অ্যামোনিয়া গ্যাস সেখান থেকে বিস্তার করে। তো একটু উঁচু করে রাখলে এর প্রস্রাব বা পায়খানা এটা নিচে পড়ে যায়, এর যে গন্ধটা সেটি তা আসে না। এবং আমরা আরেকটি বিষয় দেখেছি, আপনারা অনেকে উন্নত জাতের ছাগলগুলো অনেক দামে ক্রয় করেন, যেগুলো বাইরের দেশ থেকে আসতেছে। তবে আপনারা সেটি না করে ক্রোজ জাতের ছাগলগুলো দিয়ে ছাগল পালন শুরু করেন এবং ভালো জাতের পাঠা দিয়ে ব্রিডিং করে জাতটাকে উন্নয়ন করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। দর্শক, এই ছিল একজন উদ্যমী উদ্যোক্তা হিমন্ত বাবুর ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।